বন্ধুরা, আমি আছি এখন ঘাটাইল, টাঙ্গাইল ঘাটাইল খাম্বা ফ্যাক্টরিতে। এই যে সব গাড়ি, এই যে এগুলো সব গাড়ি, এই যে 12 চাকা, এই যে মামা হাইটপ মোটামুটি করে, এই যে টিসি 12 চাকা, সব 12 চাকা গাড়ি। এই যে আমার মামা। আসসালামু আলাইকুম মামা। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন মামা? এই যে আমার মামা। মামা হাই বলো। আর বলে লস হবে। মামা গাড়ির খুব যত্ন করে। আচ্ছা, এই দিক থেকে 3.5 মতো বসি চট্টগ্রাম বন্দরের না, এটা হচ্ছে আমাদের হাইটপ। মাস্টার ভাই গ্রিলারের ড্রাইভার মনে হয় না কি লিখতাম একটা, মানে এই যে আমার মামা সুন্দরী মামা, মাস্টার ভাই সুন্দরী মামা।